Namaskar. How are you, children? I hope all are fine. Are you ready to? So we have completed our page number 68 to 73. Safety and first aid, the chapter number four. So I already posted all the answer of question number one in our WhatsApp group. So the next today we discuss exercise page number 72 and 73, except question answer. Number two say answer yes or no. If the statement is correct, then you write yes, and if the answer is wrong, then you write no. The first statement say, do you wait till the traffic light is green? No, it is false. So it is no. It will be answer will be the no. Do you form a queue at the bus stop? Yes, absolutely. The answer is correct. The statement is correct. So you will write yes. Next. Should you touch electrical wires and plugs? No, it is dangerous for our lives. So it is, the statement is wrong. So you will write no. D number, should you play with firecrackers? No, firecrackers very harmful to us. It is dangerous for us. So the statement is wrong. You will write, the answer will be no. Next, should you hurt your pet? No. Always be gentle and kind to your pet. So answer will be no. Next, three number, cross the wrong statement. Here is the question said, cross the wrong statement. But there is, I'm trying to write here, true or false. Because the statement is right, then it is true. Or tick, you can give tick. So first question, first statement say, always cross the road at the zebra crossing. Yes, it is true. So you can write true or tick. Correct answer. Then second, get off from a moving bus. It is wrong statement. So it is cross or false. Three, you can play with fireworks at home. It is false. Wrong statement. False or cross. Phone number, throw banana skin on the road. No. Throw banana skin in the dustbin. So it is false or cross. Five number, do not touch electrical wires. Very good. Good. True. Statement is right. So answer will be true or correct. Tick. Six number, you can keep any part of your body out of the moving bus. False. The answer, the statement is wrong. So it's, you can write false or cross. Next, four number, always play in fill in the blanks with, there is two options given. So you choose the correct option from the two options. Always play in, here is street or park. Play park or open field. So answer will be park. Wait for the traffic light to turn. When we turn, so the light must be yellow. So yellow is the correct answer. A red light indicates, red light indicates for the vehicles to stop. Red light indicates for the vehicle to stop. But when you cross the road, then when you cross the road must be when the light is red for traffic. So there is answer will be to stop for vehicles, but for walking to start walking. Here is called to start. এখানে বলছে যে দুটো অপশন দিয়েছে, টু স্টার আগাবো
চালাবো না দাঁড়াবো। তো এটা যানবাহনদের জন্য অবশ্যই এটা দাঁড়াতে হবে, যখনই রেড লাইট দেখা যাবে তখনই, ট্রাফিক লাইটে যদি রেড লাইট হয় তখন আমাদের এই যে গাড়ি ঘোড়াগুলো কি হবে দাঁড়িয়ে যাবে, ঠিক আছে। তোমরা যখন দেখে থাকবে যখন হচ্ছে গাড়িতে করে যাবে বা ট্রেনে করে যাবে, তখন ট্রেনের যে লাইনের পাশে যে রেড লাইটগুলো থাকে, ট্রাফিক লাইটগুলো থাকে, যদি রেড থাকে তখন ওরা তো দাঁড়িয়ে যায়, আর গ্রিন থাকলেই চলে। তো এই জন্য এটাকে তোমরা টু স্টপটাই লিখবে, ঠিক আছে, টু স্টপই লিখবে, অ্যান্সারটা ওটাই ঠিক হবে। আর আমাদের জন্য যারা আমরা হেঁটে পারাপার করি, তখন আমাদের যদি রেড লাইট থাকে তাহলে আমাদের পার হতে হবে, রেড লাইট আমাদের পার হতে হবে, মানে ওদের জন্য দাঁড়ানো, ভেহিকেলগুলো দাঁড়ালে পরে তারপরেই আমরা পার হবো, তাহলে কোনো অ্যাক্সিডেন্ট হবে না। এই জন্য এখানে বলা হয়েছে, এখানে দুটা জিনিস বলা আছে, তো তোমরা এটা টু স্টপ লিখবে। উই শুড ওয়ার্ক অন দা নেক্সট কোশ্চেন, উই শুড ওয়ার্ক অন দা লেফট সাইড অর রাইট সাইড দা কোশ্চেন, ইট ইজ এ ভেরি ডিফিকাল্ট কোশ্চেন, রাইট সাইড। আমি যখন তোমাদের কোশ্চেনটা পোস্ট করেছিলাম ওখানে প্রথম কোশ্চেনটা দেখা আছে, অন হুইচ সাইড অফ দা রোড শুড উই ওয়ার্ক, আমি ওখানে লিখেছিলাম উই শুড ওয়ার্ক অন দা রাইট সাইড, ব্র্যাকেটে লিখেছিলাম লেফট সাইড অন দা রোড, কারণ এখানে রাইট সাইড তোমরা ডান সাইডটা ধরবে না, রাইট সাইড মানে সঠিক, এখানে এই জন্য আমি লিখে দিয়েছি রাইট মানে কারেক্ট সাইড, মানে সঠিক দিক দিয়ে, যেটা নির্দিষ্ট থাকে, নির্দিষ্ট করে দেওয়া থাকে যে এই দিক দিয়ে যেতে হবে, একটা গভর্নমেন্টের একটা রুলস থাকে যে এই দিক দিয়ে এই পাশ দিয়ে যাবে এই পাশ দিয়ে আসবে, তো ওই যে ওই কারেক্ট সাইড, ওই কারেক্ট সাইডটা মানে রাইট মানে ওখানে কারেক্ট সাইড বলা হয়েছে, ঠিক আছে, ওই জন্য ওখানে তুমি রাইট সাইড লিখবে। আর লেফট সাইডটা আমি এই জন্য লিখেছি, অনেকে লেফট সাইড মানে আমাদের দেশে, এটা আমাদের দেশে যেহেতু আমরা এই দেশে বসবাস করি ইন্ডিয়া, তো ইন্ডিয়ায় হচ্ছে সাধারণত আমাদের যে লেফট সাইডটা মানে রাস্তার যে লেফট সাইডটা আমাদের লেফট সাইডে, লেফট সাইড দিয়ে আমরা হাঁটাচলা করব, তো উই শুড ওয়াক অন দা লেফট সাইড অফ আস অন দা রোড। তো এই জন্য আমি ওখানে লেফট সাইডটা ব্র্যাকেটে লিখে দিয়েছি, তোমরা ওটা লিখতেও পারো নাও লিখতে পারো, রাইট সাইড দেখলেই হবে, কিন্তু রাইট সাইডটা ডান সাইড কখনো ধরবে না, ঠিক আছে, রাইট সাইড হচ্ছে সঠিক দিক, এই জন্য ওখানে সঠিক রাইট সাইড, এখানে এই জন্যই তো তোমরা এটা রাইট সাইড লিখবে। আর লেফট সাইড আমাদের দেশের জন্য ঠিক আছে, লেফট সাইড লিখলেও এটা ঠিক মানে হওয়া উচিত, তো রাইট সাইডটাই লিখবে যেহেতু বইতে রাইট সাইড আছে। হ্যাঁ, তারপরে বলছে টু প্লে উইথ সাপ ইনস্ট্রুমেন্ট ইজ সেফ ডেঞ্জারাস, সাপ ইনস্ট্রুমেন্ট ধারালো জিনিস দিয়ে খেললে তো মানে ক্ষতি হবে, আমাদের বিপদ হবে, এই জন্য ডেঞ্জারাস, এই জন্য দেখো ডেঞ্জারাস লেখা আছে। তার পাঁচ নম্বর দেখো হচ্ছে, পাঁচ নম্বর বলছে হচ্ছে ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস, উই শুড ক্রস অ্যাট এ জেব্রা ক্রসিং, এ রেড লাইট ইন্ডিকেট টু ক্রস অর টু স্টপ। এই জন্য তোমরা দুটার মধ্যে একটা লিখবে, টু ক্রস আমাদের জন্য যারা দাঁড়িয়ে থাকে তাদের জন্য ক্রস পার করা, হ্যাঁ টু ক্রস দ্য রোড, আর হচ্ছে যারা ভেহিকেলদের জন্য কিন্তু টু স্টপ, দুটার মধ্যে একটা লিখলেই হবে, দুটো টু স্টপটাই লেখা সবচেয়ে ভালো, এটা এটাই এটাই লিখবে তাহলে ভালো হবে, হবে দুটাই। তো ডু নট পুট আউট, পুট বডি পার্টস আউট, ডু নট পুট বডি পার্টস আউট অফ এ মুভিং বাস, এটা একটু বড় হবে, ডু নট পুট আউট, এই যেখানে দেখো তোমাদের বইতে সুন্দর করে দেওয়া আছে, ডু নট পুট অ্যানি বডি অ্যানি পার্ট অফ ইউর বডি আউট অফ এ মুভিং বাস, বা ডু নট গেট আউট অফ এ মুভিং বাস, গেট আউট লিখতে পারো, ডু নট গেট আউট অফ এ মুভিং বাস, তো ওটা হয় ওই সেন্টেন্সটা ওখানে খাপ খায় না, ওই জন্য এখানে পুট আউট বডি পার্টস লিখতে পারো বা গেট আউট লিখতে পারো, হ্যাঁ এখানে গেট গেট লিখতে পারো গেট। তারপরে বলছে ডু নট প্লে অন এ রোড, অন এ রোড বাই স্ট্রিট বা রুট যে কোনো যে লিখতে পারো, উই শুড নট টাচ ইলেকট্রিক্যাল ওয়্যারস, উপরে দোয়াই আছে ডু নট টাচ ইলেকট্রিক্যাল ওয়্যারস, তো ইলেকট্রিক্যাল লিখবা, উই শুড ওয়ার্ক অন দা ফুটপাথ, ফুটপাথ আর সিঙ্গেল লেন, ঠিক আছে ফুটপাথ লেখা যায় সিঙ্গেল লেন, এটা হচ্ছে তোমাদের পড়া, হ্যাঁ টোটাল কমপ্লিট। নাও দ্য চ্যাপ্টার 14 ইজ ফিনিশড, তো উই শুড স্টার্ট নেক্সট আওয়ার আওয়ার সুইট অ্যান্ড লাভলি হোম, চ্যাপ্টার নম্বর 15 আফটার পূজা ভ্যাকেশন, ওকে আফটার পূজা ভ্যাকেশন, দ্য স্কুল রিওপেন মে বি 1st নভেম্বর আর 2nd নভেম্বর, দেন উই ডিসকাস অ্যাবাউট দ্য লাস্ট আওয়ার লাস্ট চ্যাপ্টার, ওকে। তোমরা বাড়িতে ভালো করে এনজয় করো, কিন্তু সতর্কতা অবলম্বন করে এনজয় করো, কারণ
করোনা কিন্তু আবার শুরু হয়েছে, ভালো মানে করোনা ছিলই কিন্তু এখন আবার আরো বেশি করে হচ্ছে। তো এই জন্য আমাদেরকে নিজেকে সতর্কতা রেখে তারপরে আমাদের এনজয়মেন্টটা করতে হবে। তো আগে আমাদের জীবনটাকে বাঁচাতে হবে, আমাদের ফ্যামিলি সব ফ্যামিলি থেকে দেখতে হবে, তারপরে তো হবে এনজয়, তারপরে আনন্দ উপভোগ করবে। ঠিক আছে, ঠিক আছে, নমস্কার।